আজকে আপনাদেরকে দেখাবো আপনারা বাসায় বসে কিভাবে সুন্দর একটি চার্জার ফ্যান তৈরি করতে পারেন। এটা বিদ্যুৎ ছাড়াও 1.5 ঘন্টা চলবে। আপনারা এই ধরনের চার্জার ফ্যান বাসায় বসে নিজেরাই তৈরি করতে পারেন অল্প টাকা খরচ করে। তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আমাদের সুন্দর একটি চার্জার ফ্যান তৈরি করা হয়ে গেছে গা। আপনাদেরকে আমরা সুইচ দিয়ে চালিয়ে দেখাইতেছি। তা আমাদের চার্জার ফ্যানটার থেকে খুব সুন্দর ঠান্ডা হাওয়া হইতেছে। তা আপনারাও এই ধরনের ফ্যান, চার্জার ফ্যান আপনারা বাসায় বসে তৈরি করতে পারেন অল্প টাকা খরচ করে। সর্বোচ্চ 150 টাকা খরচ করে আপনারা এই ধরনের সুন্দর একটি চার্জার ফ্যান ঘরে বসে নিজেরাই তৈরি করতে পারেন। তাই ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই এটা লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।